ফারুক। আমি এই গাড়িটা বিগত 3 বছর যাবত চালাচ্ছি। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 116634। গাড়িটার সুবিধা হচ্ছে গাড়িটা পুরো 20 ফিট, বডি লম্বায় পুরো 20 ফিট, পাশে 8 ফিট 1 ইঞ্চি। এটা একটা বাড়তি সুবিধা। গাড়িটা আমি 3 বছর যাবত চালাচ্ছি, এখনও পর্যন্ত কোনো ট্রাবল দেয় নাই। গাড়ি হচ্ছে সাভার বলিয়ারপুরের।